Hello and welcome, FPL managers. Welcome to Ghana Football, and we are of course back for our gaming week. Our gaming week just as I've been pouring, so amra ejone back for and of course this is our regular show, the weekly data pod. Eta holo hospital theater FPL Ghana show. এবং আজকে আমরা শুধু গেমিং নিয়ে আলোচনা করার জন্য আসছি। সো অফকোর্স গেমিং থেকে অনেক অনেক টকিং পয়েন্টস আছে, অনেক ব্যাপার আছে, কারণ গত গেমিংটাতে আসলে অনেক সমস্যা ছিল যেগুলো আসলে আমরা পুরোপুরি অ্যাড্রেস না করতে পারলেও গেমিং থ্রি আমাদের জন্য একটু ট্রিকি, ইন দ্য সেন্স যে গেমিং থ্রিতে আসলে বেশ কিছু অপশনস আছে যেগুলো আমাদেরকে একটু কনসিডার করতেই হবে এবং একটু স্লাইটলি ডিফারেন্টলি দেখতে হবে। বাট সেটাকে দেখার জন্য যেটা করতে হবে যে আসলে সেই আমরা আজকে আসছি এবং আজকে আমাদের সাথে অফকোর্স এই মুহূর্তে আছেন পারভেজ। পারভেজ ওয়েলকাম, থ্যাংক ইউ নাদিম। রাইট, আমি অফকোর্স বরাবরের মতো আমার সাথে আছে আশফাক। আশফাক, গুড টু হ্যাভ ইউ ব্রাদার, গুড টু বি হিয়ার এগেইন। রাইট, ওকে, সো ইয়া, লেটস গো স্ট্রেট টু দ্য শো বিকজ আই থিংক ইটস অলরেডি কোয়াইট লেট নাইট এন্ড আই থিংক সাম পিপল হ্যাভ বিন ওয়েটিং আফটার দ্য অ্যান্ডারসন। সো লেটস গেট স্ট্রেট টু দ্য শো, বাট বিফোর উই গেট স্ট্রেট টু দ্য শো I will do my regular call out, and of course I will do the thing. So of course if you haven't subscribed to our YouTube channel, please do subscribe, karon amader somosto deadlines gulo ekhon theke YouTube channel e hobe. So definitely please do subscribe to our YouTube channel, and of course please do follow our Facebook page and Twitter account for all the updates and live information. So let's move to the next section, which is of course our team review. So Ashwat, I'll just hand it over to you with the team review, and if you can keep me in about 1-2 minutes can summarize how your week went, because I see that you got 75 points, which is good considering the whole situation, how captains badly one performed. So just go on. So considering the captaincy disaster, shobai I guess jara Ghana Football follow korsen ba kichu, we argued against Salah captaincy, and when Salah returned 3 points we were quite happy je Salah, you know, our predictions came true and Salah did not score any points, much points, but then disaster struck and Fernandes got the 1 point, and whoever gave him captaincy, all three of us did, jara jara ekhane dekhben ba kichu, it was a bit of a disaster, but that's FPL for you. And you know, when something like this happens, tokhon mone hoy je finally FPL is back. Amar just last momente I had the Mahrez captain, because there was a very high possibility of Mahrez starting the game, but you know, at the last moment I thought, you know, Pep being Pep, and you know, you never know je last moment what mane who he starts and who he does not, and I was right, Mahrez did not start at, but eventually he got in and got the goal. But when Mahrez did not start, I was really relieved with my captaincy choice, and then Salah did not return much points, so I was relieved as well. Then you know, Fernandes thing happened. I was pretty satisfied with my points overall. Amar mone hoy ei week e 75 is a pretty decent score, especially since Antonio and Benrahma scored big. Wilson, I think he was a bit unlucky not to get the extra points, because I think a penalty was awarded to Newcastle, which was then overturned. If Newcastle had the penalty, obviously Wilson would have taken it. So overall 75 is not a bad return, I suppose, but you know, I'll probably try to do a few tweaking to get even more points. You can see my defense is a bit of a disaster right now, so that is where I'll focus on. Right, a COVID bench, let's say. But anyway, let's not be too critical about your team, because my team doesn't really look great either. Right. So Parvez, over to you. 83 points. Thank you, Nadim. 83 points. আমি এই গেমে কোনো ট্রান্সফার করিনি, ট্রান্সফারটাকে ব্যাংক করছি, ক্যারি আউট করছি। আর আমার টিমে কিছু ভালো জিনিসও আছে এবং খারাপ জিনিসও আছে। যদি ভালো জিনিসগুলো বলি তাহলে হলো আমার প্রথমেই হলো আমার সানচেস এবং ক্যাশের ক্লিন শীট, এবং তারপরে আর্নল্ড এবং সিমিকাসের কাছ থেকে একটা আবার ডবল রিটার্ন, দুজনের কাছ থেকে 11 এবং 12, অ্যান্ড দেন সারপ্রাইজিংলি সয়ের কাছ থেকে 2টা বোনাস পয়েন্ট পাইছে। এটা ভেরি গুড, আমি সারপ্রাইজ ছিলাম এখানে 2টা বোনাস পয়েন্ট দিছে। বাট মিডফিল্ডে বলার মতন যে প্লেয়ারটা সেটা হলো বেনরাহমা, অ্যাবসলুটলি ব্রিলিয়ান্ট পারফরমেন্স, 12 পয়েন্ট রিটার্ন, লাস্ট গেমে কেউ 1 গোল 1 এসে সেই গেমে কেউ সেম। অ্যান্ড ইন ফরওয়ার্ড সেকশন আমার অ্যান্টোনিও
what a player he is. Double return last game ko amake 12 point return dise ei game ko 16 point. So heavy amar rank boost up er jonno jotheshto bhalo chilo ei point ta. Ebong Ings er kach theke holo Ings last game ko ekta return dise ei game ko dise, that's why Ings er back to back duta goal pabsi ami ekta return paisi. ওভারঅল এটা ছিল মোটামুটি আমার টিমের ভালো দিক, এবং খারাপ দিক ছিল হলো আমার যেটা প্রাইম প্লেয়ারগুলো ছিল যেমন সন, ব্রুনো এবং সালা তিনজনেই ব্ল্যাঙ্ক এই গেমকে, এবং আমার ক্যাপ্টেন ব্ল্যাঙ্ক। সো ওভারঅল আমার প্রাইম প্লেয়ার, আই থিংক উই আর অল সারপ্রাইজড উইথ দ্য ডেলে আলি পেনাল্টি ওয়েন স্পার্স গট আ পেনাল্টি এন্ড সন ডিড নট টেক ইট। রাইট রাইট অ্যাবসলিউটলি। সো এটাই আর কি মোটামুটি ভালো খারাপ মিলে দুই গেমকে, এই গেমকে আর লাস্ট গেমকে 100 প্লাস, এই গেমকে 80 প্লাস। আমি সিজনটা আসলে সলিড ভাবে স্টার্ট করছি, এটা যে আমি অনেক খুশি আমার টিমের উপর। সো এটাই ছিল নাদিম আমার কাছে। রাইট, ওকে, সো লেটস ডু ওয়ান থিং, আই উইল কুইকলি জাস্ট গো থ্রু মাই টিম, এন্ড আই গট 76 অফ কোর্স, নট মাচ ডিফারেন্স ফ্রম দ্য আদার টিম। আমার সবচেয়ে বড় প্রবলেম হলো আমার জন্য ব্যাটসম্যান, টু বি অনেস্ট, কারণ ব্যাটসম্যান আমি তাকে আসলে নিয়েছিলাম এই কারণে। আবার আবার একটু মনে করায় দেই যে ইনিশিয়াল টিম আর এই টিমের মধ্যে অনেক মিল পাবেন আপনারা। না, বাট আমার আমার আসলে বেসিক্যালি রোটেশন প্ল্যানটা পুরোপুরি ইট গট লাইক ডিস্ট্রয়েড টু বি অনেস্ট, সো আই নিড টু কিক বেলটম্যান আউট। বিসাইড দ্যাট টিয়ারনি ইজ অ্যানাদার ইনজুরি প্রবলেম, বাট আমার মনে হয় দ্যাটস নট অ্যান ইস্যু, আই নিড টু ওয়ারি অ্যাবাউট ইট রাইট নাও। অ্যাপার্ট ফ্রম দ্যাট আই থিঙ্ক এভরিথিং ইজ ফাইন। আমার যেটা মেইন প্রবলেম হয়েছে সেটা হলো আই ওয়ান্টেড টু ক্যাপ্টেন মাহরেজ, বাট আই চিকেন আউট এট দ্য লাস্ট মোমেন্ট, ডরায় ভয় খেয়ে গেছি আর কি। ঠিক আছে, ভয় খাওয়ার হবে যেটা হয়েছে যে শেষে যখন যখন দেখছি মাহরেজ বেঞ্চ, দেন আই ওয়াজ লাইক ভয় না, বাট এটাকে বলে হয় রাইট ডিসিশন। ঠিক আছে, বাট ইন দি এন্ড আলটিমেটলি যখন আবার গোলটা দিছে এন্ড ব্রুনো ডিডেন্ট স্কোর, দেন আই ওয়াজ লাইক কি কামটা করলি আর কি ব্যাপারটা। দ্যাটস হাউ আই ওয়াজ টকিং টু মাই সেলফ আর কি। হ্যাঁ, সো ইউ সি হাউ মাই ডিসিশন ওয়াজ ফ্লাকচুয়েটিং, বাট এনিওয়ে বিসাইড দ্যাট আই ডোন্ট থিঙ্ক দেয়ার ইজ এনিথিং এলস লাইক ইউ নো রিয়েলি এনিথিং স্ট্যান্ড আউট। বাট বেনরাম এন্ড অ্যান্টোনিও অফকোর্স আমরা শুরু থেকেই বলতেছিলাম, এবং আমাদের তিনজনের টিমে বেনরাম এবং অ্যান্টোনিও আছে। So I think that is has been a big, big call. And our pre-season of Ben Rama and Antonio combination, you know, I've talked about it. That's our comparison. So those of you paid attention and went with Ben Rama, well done. And now it's a bandwagon. So second time prize rise, Habe, Asharati, and probably might get a third prize rise too, or close to prize rise. But anyway, let's move to the next topic, which is Ghana football algorithm of fixtures. When we were looking at last week, the yellow ones jet amra dekhte achhi, these are the correct scores as well as the correct prediction given by the algorithm. So basically jegla yellow ache shegla holo basically the correct scores. This is what our algorithm suggested. Ashara jeta suggest koreche je kichu kichu scores ashole to an extent correct chilo, the outcome was correct, mane result ta correct chilo, but amader exact score ta correct hobe, so jar karone we didn't mark those. But to be honest, I think this is a good start. Even the data bhari hobe ashole amona je on the algorithm will be able to predict a little bit better than what we are doing right now. So anyway, let's move to the next thing. But Parvez, just ekta jinish bole rakhi, there are so many questions already, so we need to really quickly get through this before we start answering the questions. So let's do this quickly. Yeah, Parvez, over to you. Okay, thank you Nadim. আমরা ফিকচার লাস্ট গেম উইকে যেটা দেখছি এটা দেখে নিলাম। এখন ফিকচার এই গেম উইকে অর্থাৎ গেম উইক 3 ফিকচার গুলো হলো, প্রথম ম্যাচটাই হলো ম্যানচেস্টার সিটি ভার্সেস আর্সেনাল। আমাদের অ্যালগোরিদম আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, সো অ্যালগোরিদম নিয়ে আমি তেমন কোনো কথা বলবো না, কারণ অ্যালগোরিদমের অনেক কিছুই আমরা লাস্ট গেম গুলোতে বলিয়ে দিছি। এবং এই ম্যাচটাতে আমাদের সাজেস্টেড স্কোর অর্থাৎ ঘন ফুটবলের সাজেস্টেড স্কোর হলো 2-0। দেন অ্যাস্টন ভিলা ভার্সেস ব্রেন্টফোর্ড, এখানেও অ্যালগোরিদম 1.8 দেখাচ্ছে এবং ব্রেন্টফোর্ডের 0.4। এখানেও আমরা সাজেস্টেড স্কোর দেখতে পাচ্ছি যে অ্যাস্টন ভিলা 2 ব্রেন্টফোর্ড 0। অ্যান্ড দেন ব্রাইটন ভার্সেস এভারটন, এভারটন এবং ব্রাইটনের অ্যালগোরিদম যেটা শো করতেছে সেই অনুযায়ী আমাদের সাজেস্টেড স্কোর হলো এটাতে 1-1, অর্থাৎ ব্রাইটন 1 এভারটন 1। দেন নিউক্যাসল ভার্সেস সাউথহ্যাম্পটন, এখানেও আমাদের সাজেস্টেড স্কোর হলো 2-1। এবং দেন নরউইচ ভার্সেস লিস্টার সিটি, এখানে নরউইচ 0.4 অ্যালগোরিদম দেখাচ্ছে এবং লিস্টার সিটি 2.2, যেটা এই ম্যাচে সে তারা কোনো গোল করতে পারেনি, বা তারপরও অ্যালগোরিদম বলতেছে 2.2, দ্যাটস ওয়াই এটা সাজেস্টেড স্কোর হলো নরউইচ 0 লিস্টার সিটি 2। ওয়েস্টহ্যাম ভার্সেস ক্রিস্টাল, এই ওয়েস্টহ্যামের অ্যাজ ইউজুয়াল যে 2.2 তাদের অ্যালগোরিদম শো করতেছে এবং ক্রিস্টালের 0.7, সো
এই ম্যাচটাতে সাজেস্টেড স্কোর হলো 2-0, অর্থাৎ ওয়েস্ট হ্যাম 2 ক্রিস্টাল 0। অ্যান্ড দেন লিভারপুল ভার্সেস চেলসি, এই ম্যাচটা মোটামুটি হাড্ডাহাড্ডি একটা ম্যাচ হবে এবং এইটাতে সাজেস্টেড স্কোর আমাদের 1-1। অ্যান্ড দেন বার্নলি ভার্সেস লিডস, মোটামুটি এই খেলাটাও একতরফা হবে না, এটুকুন বোঝা যাচ্ছে, অ্যালগোরিদম সেই রকমই ইঙ্গিত দিচ্ছে আমাদেরকে। এই ম্যাচটাতে বার্নলি 1 এবং লিডস ইউনাইটেড 2। দেন টটেনহাম ভার্সেস ওয়াটফোর্ড, টটেনহাম লাস্ট গেমিংটাতে যেরকম পারফরমেন্স করছে এই তার অ্যালগোরিদম শো করতেছে 2.4। এটা শো করার পিছনে কারণ হলো ওয়াটফোর্ডের আসলে স্কোর না করার একটা, যে আমরা দেখতে পাচ্ছি 0.5 দেখাচ্ছে ওয়াটফোর্ড, দ্যাটস ওয়াই এইটাতে সাজেস্টেড স্কোর হলো 2-0, টটেনহাম 2 ওয়াটফোর্ড 0। এবং দেন ওলস ভার্সেস ম্যানচেস্টার ইউনাইটেড, এই ম্যাচটাতে সাজেস্টেড স্কোর দেখাচ্ছে 1-0, অর্থাৎ ওলস 1 ম্যানচেস্টার ইউনাইটেড 2। সো নাদিম, ওভার টু ইউ। Right, okay, so আমার মনে হয় দিস আর দ্যাট সাজেস্টেড স্কোর বাই দ্য অ্যালগোরিদম, এবং তার পাশাপাশি আমরা অ্যালগোরিদমের একটা আন্ডারস্ট্যান্ডিং থেকে বেসিক্যালি যে আমাদের সাইডে যে সাজেস্টেড স্কোরটা আছে সেটা আমরা দিয়েছি। তো এনিওয়ে লেটস মুভ টু দ্য নেক্সট সেকশন, অ্যান্ড আই থিঙ্ক শুড বি আই থিঙ্ক উই শুড টেক সাম কাপল অফ কোয়েশ্চেন্স বিফোর উই গো টু দ্য নেক্সট সেকশন। সো লেট মি জাস্ট ডু ওয়ান থিং, আই উইল জাস্ট গো টু দ্য নেক্সট সেকশন, বাট আই উইল ডু ওয়ান থিং, লেটস জাস্ট টেক few questions, because I think these are very important questions at the moment. So let's just go there and then we'll take the questions. Yeah? So let's start with the first one. And this question is for you, Parvez. So this question comes from Amit Ahmed. Thank you so much, Amit, for your question. Jaffi Naki Jota Kake Khalabu starting 11 in. Over to you, Parvez. জাফি নাকি জুতা? আমি যদি সানচেস থাকে তাহলে ডেফিনেটলি জুতা, আর আমি জুতার পক্ষেই প্রথমেই যাব, কারণ অ্যাটাকিং প্লেয়ার ডিফেন্সিভ প্লেয়ারের চাইতে বেশি পয়েন্ট দিবে, এটা আমার বিশ্বাস। সো আমি হলে জুতাতে জুতা। ওকে, রাইট ওকে, সো প্রণয় আমাকে কমেন্ট করছে অবশ্য একটা, সো দিস ইজ নুরুল্লাহ নাদিম, ফিক্স দ্য ভয়েস, কাম ক্লোজার টু দ্য মাইক, আই হোপ আই এম ভেরি ক্লোজ নাও এন্ড ইউ ক্যান রিয়েলি সি মাই ফেস কোয়াইট বিগ রাইট নাও, সো ইয়া থ্যাঙ্কস প্রণয়, thanks for the advice, Nishi, by the way. Right, okay, so there is another question, and this question comes from Nasimul Hasan. Nasimul Hasan, thank you so much for the question. Kaufal fall dicche na keno, kobe dibe? Ashfaq, what do you think about Sufal? Sufal, last match, in fact, at assist this, so that's the start. এটা আমরা শুরুতেই আমাদের প্রি সিজনে আমরা বলছিলাম যে সুফাল এন্ড ক্রেসওয়েল অ্যাট দি এন্ড অফ দ্য সিজন উই বিলিভ যে তাদের পয়েন্টস রিটার্ন খুব কাছাকাছি হবে বা কিছু, অ্যান্ড আই পার্সোনালি বিলিভ সুফাল উড বি ওয়ার্থ দি এক্সট্রা ইউ নো 0.5 সেভিং অফ দ্য প্রাইস। সো ইটস আ স্টার্ট, গত ম্যাচে একটা অ্যাসিস্ট দিছে এবং হি ইফ দে হ্যাড নট কনসিডার্ড দ্য গোল ইট ইজিলি কুড হ্যাভ বিন ইউ নো 11 পয়েন্টস স্কোর আর কি। সো ইটস আ স্টার্ট অ্যান্ড hopefully it will, it's just the started. Right, okay, so we are not going to go into some of the comparisons that people are asking, because amader ashole transfer section e onek kichu ache, so I'm just trying to pick those comments jeigulo ashole basically is more like seeking advice rather than asking us for transfer advice. So here it is, another one from Nasimul Hasan, thank you so much again for the question. লুকাস মোরাকে নেওয়া কি ওয়াইজ হবে? পারবে আমরা লুকাস মোরার পক্ষে? আমি প্রথমেই আমাদের ওয়াচ লিস্টে ছিল ফার্স্ট গেম উইকের, বাট এই গেম উইকে কিন্তু আমরা ওয়াচ লিস্ট থেকে সে রিমুভ হয়ে গেছে, তো আমি মনে করব না লুকাস মোরা যাওয়াটা ওয়াইজলি হবে, সো আমি নো ফর মি। ওকে, সো দ্যাটস নো ফর ইউ, সো লেটস দেন স্টপ দ্য কোয়েশ্চন সেকশন, কারণ আমাদের এখনো অনেক কোয়েশ্চন আসছে। So we will quickly go through the team stats and then we will go into the what you call it keep and sell section. Amar mone chekhane amra sobgulo questions motamoti nite pari, karon seta sathe ashole possible transfers ka kono comparison je question gulo ache seta sobi thakbe. So let's go ahead with that. So Ashfaq, over to you with the best stats for gaming two for teams quickly. So these are the teams basically who have started excellently this season. Arki show
লিভারপুল অবভিয়াসলি ইজ অন টপ এন্ড দে হ্যাভ হ্যাড আ পারফেক্ট স্টার্ট টু দ্য সিজন সো আপনারা যদি দেখেন যে রিগার্ডিং দ্য স্ট্যাটস দ্য অ্যাটেম্পটস অন গোল ইজ 27 টার্গেট অ্যাটেম্পটস ইজ অন শট অন গোল ইজ 9 হুইচ ইজ দ্য হাইয়েস্ট সো Liverpool assets to target, especially the attackers like, you know, Jota or Salah specifically, if you have them, you should not get rid of them. You know, do not panic or get rid of them because they are showing excellent stats and, you know, they are looking like the early favorites now to, you know, win the league or etc. It's too early, obviously, but they look like the team in form. XG again, Chelsea has started excellently. Lukaku has added a complete new dimension to the Chelsea attack. I think he will start jarai to rotation ni ektu bhoy pacchen ba kichu. They have spent, you know, almost 100 million pounds on Lukaku. So I think he should start at least 90-95% of all the games. Chelsea attacking stats are still excellent. Their fixtures might be a bit difficult. It takes a turn after game week 7, but still now if you have Chelsea assets, they have excellent XG and expected goals. You know, Chelsea, if you have Chelsea assets, you expect a whole lot of goals. On target conceded and expected goals conceded. There's a comment specifically coming for you because you've been talking about Chelsea a lot. So there's just a comment that just came in. Have a look. And it comes from the man itself. What did you say about Liverpool, Ashfaqul Alam? From Pranay. So Pranay bhai, apni jehetu mane onek din hoyteche ki Facebook er dhare kache nai apnar kane shonai mane dekha ba kane shona ektu kome geche. Ami ekhete recommend korbo je apni jehetu eta recorded, apni eta arekbar dekhe shunen ba kichu. আর এই স্ট্যাটটা যেহেতু আরেকজন বানাইছে, আমি বানাই নাই, লিভারপুল কোন একটা লিভারপুল ফ্যানই হয়তো এটা বানাইছে, এই জন্য লিভারপুলের আর কি এখানে ইয়াটা আছে, স্ট্যাটস গুলো এখানে আছে, অবভিয়াসলি ইউনাইটেড এরটা নাই, তো ইউনাইটেড এর থাকলে আমি ইউনাইটেড নিয়ে বলতাম, বাট এনিওয়ে লিভারপুল হ্যাজ স্টার্টেড গ্রেট টু দ্য সিজন, নো ডাউট অ্যাবাউট ইট, আমাদের সবার এই তিনজনের টিমে উই হ্যাভ লিভারপুল ট্রিপল আপ ওয়ান ওয়ে আর দি আনাদার, সো মানে দ্য ফ্যাক্ট ইজ ফ্যাক্ট আসলে এটা ডিনাই করে তো আর লাভ নাই এনিওয়ে So moving back to the topic, on shots conceded and expected goal conceded is basically the early season teams which you should, you know, target the captaincy against or, you know, target your assets against. So Burnley, shots on target conceded is 9, is still the highest. A small stat hocche ki goto match ta they conceded the highest number of chances from their left for game week 2. So we are expecting, at least I am expecting, because I am considering taking Rafinha, I'm expecting a good return from Rafinha. Expected goals conceded, again, Arsenal is one of the highest. I think one of the main reasons for this is they're having a bit of a defensive crisis. Partey is injured, their main defender White is injured. So that might change after the next game. But this game against City, will not be any better. Right. Okay. That's it for me. So thanks, Ashfaq. Let's move quickly to the next team. The best stats for players for this. Right. এই গেমে কে যেসব প্লেয়ারদের বেস্ট স্ট্যাট গুলো ছিল প্রত্যেকটা সেকশনে সেগুলো আমরা এক্সজি সেকশনে সবচেয়ে বেস্ট ছিল হলো লুকাকু সবচেয়ে বেস্ট এক্সজি তার 1.73 এবং গোল অ্যাটেম্পটের ক্ষেত্রেও এখানে লুকাকু 8টা গোল অ্যাটেম্প করছে সে এককভাবে এই লিস্টে সবার উপরে এবং শর্ট অন টার্গেট এই লিস্টটাতে আমরা দেখতে পাচ্ছি তিনজন একসাথে আছে যেমন অ্যান্টোনিও 4টা মানেও 4টা এবং কালভার্ট লুইন 4টা শর্ট অন টার্গেট এই সেকশনটাতে আসলে এরাই সবচেয়ে বেস্ট এই গেম উইকের এবং চান্স ক্রিয়েটারের ক্ষেত্রে হলো আলেকজান্ডার আর্নল্ড স্বাভাবিকভাবে সে 7টা চান্স ক্রিয়েট করছে হায়েস্ট এই গেম উইকের এবং বিগ চান্স ক্রিয়েটেডের ক্ষেত্রে হলো সবচেয়ে বেশি আছে আগাই মাউন্ট তিনটা বিগ চান্স ক্রিয়েট করছে এই গেমে সো ওভার টু ইউ নাদিম সরি আই ওয়াজ টকিং এন্ড আই মিউটেড মাই ওন সেলফ এনিওয়ে সরি ফর দ্যাট নাও আই ওকে লেটস গো ইন টু দ্য নেক্সট টপিক এন্ড আই থিংক দিস ইজ ওয়্যার দ্য কিপার সেলফ সেকশন কামস ইন এন্ড আই থিংক লট অফ আনসার্স এন্ড কোয়েশ্চন উইল বি আনসার্ড ফ্রম দিস সো পারভেজ ওভার টু ইউ উইথ দ্য কিপার সেলফ সেকশন
ইয়া নাদিম কিপেন সেকশনে আমরা যে লিস্ট আমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছি, আমাদের কাছে প্রবাবল মনে হচ্ছে যে এই প্লেয়ার গুলো অনেকের টিমে আছে এবং তারা এই প্লেয়ার গুলাকে নিয়ে আসলে হেজিটেশনে আছে। তো আমাদের ক্ষেত্রে প্রথম যে ইয়াটা আছে হলো টনি, ইভান টনি ব্রেন্টফোর্ডের, তাকে কিপ করব না সেল করব এই জিনিসটা আমাদের, যেহেতু অনেকের টিমে এই গেম উইকটাতে আসলে মিডফিল্ড এবং অন্য সেকশন গুলাতে প্লেয়ার নিয়ে কারাগারি চলতেছে, ট্রান্সফার ইন আউট চলতেছে, অনেকের টিমে লিক আছে, দ্যাটস ওয়াই আমি সাজেস্ট করতেছি যে টনি স্কিপ এই গেমিকেও সে থাকবে, কারণ বিকজ এই গেমিকটা তাদের অ্যাস্টন ভিলার সাথে এবং অ্যাটাকিং ওয়াইজ ব্রেন্টফোর্ড নট ব্যাড আমার কাছে মনে হয়েছে। দেন সেমিকাসের ব্যাপারে অনেকেই আমরা মোটামুটি অলরেডি জানে গেছে লাস্ট ম্যাচটাতে রবার্টসন যেহেতু মাঠের মধ্যে আসে তাকে কিছুটা হলো প্রেশার দিছে, সো সেমিকাস ওনাররা অবশ্যই আমার কাছে মনে হয় এই গেমিকটাতে এসে স্টার্ট করবে না, মেবি আমি নট শিওর, আসলে এটা তো আসলে আগে থেকে প্রেডিক্ট করা মুশকিল, বাট সবকিছুই বলতেছে যে আসলে সেমিকাসকে সেল করা উচিত, সো সেমিকাস সেল ফর আস আমাদের সাজেশন হলো সেল। আমি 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 একটা সেমিকাস নিয়ে একটা কথা বলি, সেটা হলো যে আমার একটা প্রশ্ন আছে এবং এই প্রশ্নটা আমি সবার কাছেই করলাম এবং এটা ইনক্লুডিং দি অডিয়েন্স। আমার কথা হচ্ছে যে গত ম্যাচে যদি আমরা দেখি সেটা হলো যে 89 মিনিটে যখন সেমিকাস উঠে গেল তখন কিন্তু রবার্টসন নামতে পারতো, কিন্তু তখন রবার্টসন নামেনি, তখন নামছে কিন্তু আলটিমেটলি জো গোমেজ। কারণ আমার কথা হচ্ছে যে রবার্টসন যদি ফিটই থাকে 2 মিনিটের জন্য তাকে অ্যাটলিস্ট তখন এই ম্যাচটা খেলালে না কেন, দ্যাটস মাই কোয়েশ্চেন। সো শুড বি বেসড অন দ্যাট সিচুয়েশন শুড বি সেল সেমিকাস, দ্যাটস আ কোয়েশ্চেন আই ওয়ান্ট টু আস্ক। But anyway, you can answer the question. Before the Chelsea game, maybe he did not want to, you know, risk an injury to Robertson or etc. That is my take on it. Yeah, but this is the question I want to ask again. Why would you spend Joe Gomez for 5 minutes to get a match practice run when you know that Robertson moto ekta player je injury theke back korche ebong jake tumi jodi next match e Chelsea sathe khelate chao, why don't you give him a 5 minutes run? Why are you keeping him on the bench? Because Joe Gomez is lacking match fitness. Robertson on the other hand is not. He is match fit. He has had a good preseason and he had the injury. He had the ankle injury, but before that, you know, he's not lacking match fitness. On the other hand, Joe Gomez is. He is lacking match fitness, and if, you know, Matip's injury record at any time, at any given point, Matip could be injured again, and you need a, you know, at least a match fit center back to come in. And Konate, I don't know if he has a, you know, good understanding with Van Dijk or not, but Joe Gomez does. You know, they have played together a lot and Joe Gomez does. Obviously, he would be the first priority here. So, you are suggesting, or let's say, my understanding is totally different. I'm thinking this more as a flop mind game rather than anything else, to be honest. Because I'm going to say that if Simikas is ultimately Robertson, he's not going to be তাহলে ডাইরেক্টলি চেলসির সাথে সে ডাইরেক্টলি ইনক্লুড করতে পারতো। ওয়াই ইউ আর ইনক্লুডিং সামবডি অন দ্য বেঞ্চ এন্ড দেন নট গিভিং হিম 5 মিনিটস রান? দিস ইজ FPL ওভারথিংকিং। Well, you might say it's overthinking, but anyway, the question came from Omar Farooq anyway, so I just pointed that out. Thank you so much for the question. Can you start for the cleanup? But I honestly think Simikas will start. But Parvez says sell and Ashfaq says sell as well. So you just listen to the advice. Right. I am okay. Bad at FPL, by the way. Yeah, so? I'm not selling him per se. I'm not selling him per se because I have other priorities in my defense. It's a very bad defense, but probably not playing him. That's true. Right, okay. Parvez, over to you. Sorry. Okay, we hijacked okay, that whole okay. conversation, but I think this conversation was needed. No problem. সিমিকাসের ক্ষেত্রে যে জিনিসটা হলো আমার মতামতটা তুমি সেল করার পিছনে আরেকটা কারণ হলো সিমিকাসের এখানে খেলা না খেলা একটা নিয়ে সন্দেহ আছে, আর তারপর আরেকটা হলো এই গেমিকে হলো তাদের চেলসির সাথে খেলা যাদের হলো গেমিক 2 এর হলো সবচেয়ে বেস্ট এক্সি,
সো এটার ক্ষেত্রে কি আমি বলবো যে ডেফিনেটলি সেল আমার তরফ থেকে, আমি আসলে অত ডিটেলস কিছু নিয়ে ঘাটাঘাটি করলাম না, আমি জাস্ট আমার থটটা আমি বলে দিলাম। সো নেক্সট প্লেয়ার হলো মাহরেজ। মাহরেজের এই গেমটা হতাশ করলো, মাহরেজ কিন্তু যেটুকু মিনিট খেলছে ডেফিনেটলি সে খুব ভালো একটা পারফর্ম করছে, বাট মাহরেজ কেন আসলে সিটির কোনো প্লেয়ারেই আসলে কখনোই শিওর না, এবং সিটির যেহেতু নেক্সট ফিকচার গুলা যেটা এটা আছে আর্সেনালের সাথে, এবং আশপাশের কথা যেটা আমরা বুঝলাম যে হ্যাঁ সিটির আর্সেনাল যখন প্লেয়াররা ব্যাক করবে তখন মেবি আর্সেনাল স্ট্রং হবে ডিফেন্সিভ ওয়াইজ, বাট কবে হবে সেটা বলা যাচ্ছে না। বাট যদি আমাদের এখানে আমরা বলতেছি যে মাহরেজকে সেল করা উচিত, কারণ এর চাইতে বেটার পারফর্মার এবং শিওর স্টার্টার প্লেয়ার যারা ভালো পারফর্ম করতেছে, দ্যাটস ওয়াই 9 মিলিয়ন আসলে ব্লক করে না রেখে এখানে সেল করে দেওয়াটাই। ওয়ান আদার থিং ইজ দ্যাট মাহরেজের রেকর্ড এগেইনস্ট আর্সেনাল ইজ প্রিটি অর্ডিনারি। That's another good point. But Parvez, before you answer the next point, I'm just at the question you asked them because it's a very related point. Thank you so much, Rakibur Rahman Akib. Thank you so much, Vaya, for the question. What about Barnes for the next game week? Parvez, a question take a mathai rekhe, kindly keep and send it another question to answer, that you have to give a follow up. Right. Over to you, Parvez. বার্নসের ক্ষেত্রে আমাদের প্রেডিক্ট শো করতেছে, আমরা বলতেছি আমি আমাদের ইয়াও বলতেছে যে ঘন ফুটবল টিমও বলতেছে হলো কিপ, বিকজ নরউইচের ডিফেন্সিভ খারাপ পারফরমেন্স। আমি বলতেছি না যে মাহরেজ হেভি গুড ফর্মে আছে, বাট ডিফেন্সিভ ব্যাড পারফরমেন্স দেখাচ্ছে হলো নরউইচ, দ্যাটস ওয়াই বার্নসকে আমরা বলতেছি রাখছেনই যখন এতদিন পর্যন্ত, তাহলে আর একটা গেম উইক কেন না, কারণ বিকজ নেক্সট গেম উইকে কোন জিনিস কি চেঞ্জ হয়ে যাবে। আসলে প্যারিস যেহেতু ইনজুরিতে হয়ে গেছে, এখন বার্নসকে যদি কথার কথা আমি বলতেছি না যে এটাই হবে, সাপোজিং যে বার্নসকে যদি সামনের দিকে উঠায় দেয় তাহলে বার্নস কিন্তু খুবই ভালো একটা রিটার্ন দিলেও দিতে পারে। সো আসলে নরউইচের সাথে খেলার জন্যই আসলে আমি বার্নসকে বলবো যে আর একটা গেম উইক কাইন্ডলি যদি আপনারা, বাট এখানে যদি কেউ ধৈর্য হারায় ফেলে সো ডেফিনেটলি এর চাইতে অন্য বেটার অপশন আছে, আপনারা যেতে পারেন, বাট আমরা সাজেস্ট করতে ইফ ইউ হ্যাভ আইডিয়া ইজ ইফ ইউ হ্যাভ বার্নস মানে নরউইচ শুড বি দ্য লাস্ট ফিক্সচার ইউ শুড ট্রান্সফারিং আউট এগেইনস্ট, ডেফিনেটলি প্রবাবলি উই ওয়ার নট সাজেস্টিং টু ব্রিং হিম ইন বিকজ অফ হিজ ল্যাক অফ মিনিটস এটসেট্রা, বাট ইফ ইউ হ্যাভ হিম ডোন্ট সেল হিম আউট বিফোর নরউইচ, এট লিস্ট কিপ হিম দিস উইক রাইট। ডিগনের ক্ষেত্রে যে জিনিসটা আসতেছে, ডিগনে হলো এভারটনের সামনের দিকের ফিকচার গুলা কিন্তু ভালো, এবং ডিগনের কাছ থেকে কিন্তু যেমন এই গেমিকটাতেই ব্রাইটনের সাথে খেলা আছে, যদিও অ্যাওয়ে ম্যাচটা, বাট এভারটনের অ্যাটাকিং সাইডটাতেও ডিগনের একটা ইনভলভমেন্ট থাকে, দ্যাটস ওয়াই আমি বলবো যে ডিগনেকে আসলে এই গেমিকে কিপ করার জন্য, বিকজ তাদের নেক্সট ফিকচার গুলা কিন্তু ভালো। তো এইটা ছিল মোটামুটি কিপ অ্যান্ড সেল নাদিম আমার কাছে। Right, so next section is basically potential transfers, but I'm going to give you a question already filed. Let's try to quickly answer the questions before we go into that. Yeah. So Ashfaq, first question to you. Question from Abu Hanif. Thank you so much there for the question. It came to him, and he's saying, because he's already put a public statement on social media, so he's saying, who will start among Dele, Mora and Bergwijn? Ashfaq. Abu Hanif bhai, thank you for the question. It's a very valid question. The thing is that we don't have any enough data to, you know, really assess what Nuno Santos lineup with Kane looks like, because Kane did not have a preseason. But if he keeps the same formation, tahole my bet is on Bergwijn. I think Bergwijn will move out. Ali will play in the center, Son on the left, and probably Mora on the right. Right. Okay. Thanks so much. Parvez, over to you with this question. Question comes from Atanjan. Thank you so much, Bhai. I'm good to have you back again on the show. And thank you for the question. I guess Ken will start against Watford. How do you see its impact on Son? As I am a Son owner from the very first week. So Son, এখন কেন যেহেতু থাকতেছে সেটার ইম্প্যাক্ট আসলে সনের উপর কি হতে পারে, এবং সে সন ওনার সেই প্রথম যে মিট থেকে। So Parvez, what do you think? ডিফেন্সিভ ওয়াইজ তারা শট কম খাইলেও
তারা যে কয়টা শট খাইছে সে কয়টাই গোল খাইছে। দ্যাটস ওয়াই এখানে কেন এবং সন ডি বক্সের মধ্যে দুইজনেই থাকবে, বিশেষ সন কিন্তু ম্যাক্সিমাম সময় ডি বক্সের মধ্যেই ঘোরাঘুরি করে। যদি সে স্টার্ট করে তাহলে ওয়াটফোর্ডের মতন লাস্ট গেম উইকটাতে আমি দেখছি যে তারা ডিফেন্সিভ কতগুলো এরর করে, আসলে তারা কিন্তু ডিফেন্সিভ ওয়াইজ তেমন ভালো স্ট্রং মানে পারফর্ম করতেছে, কিন্তু স্টার্ট বলতেছে তারা ডিফেন্সিভ ওয়াইজ ভালো স্ট্রং, বাট যে কয়টা তারা এরর করতেছে সেই কয়টাতেই তারা গোল খাচ্ছে। তো এই ধরনের সুযোগ সন্ধানী প্লেয়ার কিন্তু সন এবং কেন দুইজনেই, এবং আই থিঙ্ক সন এই গেম উইকে কেনের সাথে যদি থাকে তাহলে ডেফিনেটলি এখানে সনের কাছ থেকে আমরা একটা আপনি যেটা এক্সপেক্টও করি নাই তার চাইতে বেশি কিছু একটা পাইয়ে দিতে পারি, আমি এক্সপেক্ট যেটা করি নাই তার চাইতে বেশি পাইয়ে দেবো আশা রাখি। রাইট, এখানে আমি আপনার জাস্ট আই উড লাইক টু অ্যাড পারভেজের যে এররের কথাটা, আমি হলো ব্যাটম্যান ওনার, ঠিক আছে, ব্যাটম্যানকে আমি নিয়েছিলাম হলো সেভের কারণে, এখন পর্যন্ত ব্যাটম্যান সেভ করেছে মাত্র একটা গোল, খেয়েছে চারটা, সো দ্যাট গোস টু শো দ্যাট ওয়াটফোর্ড ইজ বেসিক্যালি মেকিং অল দোজ এরার, অ্যান্ড যেসব এররই আলটিমেটলি গোল হচ্ছে, না হলে শর্ট ব্লক হচ্ছে, আর শর্ট ব্লক না হলে গোলকিপারের কাছে কোনো বল যাচ্ছে না, সো গোলকিপারে ট্রিগার হ্যাপি টাইপের লোক, খুব কুইকলি শুট করতে চায়, প্রচুর শুট করে তারা, সো দেয়ার ইজ আ গুড পসিবিলিটি ইন দিস গেম আই উড সে। রাইট, ওকে, আশফাক, দেয়ার ইজ অ্যানাদার কোয়েশ্চন ফর ইউ নাও, দিস ওয়ান, অ্যান্ড দিস ওয়ান কামস ফ্রম অফ কোর্স Afnan Osman, thank you so much for your question. What will happen with Leon Bailey and Emilio Buendia? So, Villa, Aston Villa, attacking stats, although, you know, Ings owner, like the other two people here, would be relatively happy with their returns, etc. But attacking-wise, Villa, expected goals we scored is not very good. আমরা এটা গত শতেও বলছি যে ভিলা ইজ স্টিল ফাইন্ডিং দেয়ার প্লেস, ট্রাইং টু ফাইন্ড আউট দেয়ার রাইট কম্বিনেশন অর রাইট লাইন আপ। সেক্ষেত্রে এমিও বুয়েন্ডিয়া অ্যান্ড লিওন বেলি দে আর এক্সেলেন্ট প্লেয়ার্স, বুয়েন্ডিয়া উইথ হিজ ক্রিয়েটিভিটি, বেইলি উইথ হিজ ড্রিবলিং, আই থিঙ্ক দে উইল বি গুড ফ্যান্টাসি অ্যাসেটস অ্যাট সাম পয়েন্ট, বাট এখন দে আর আ টিম উইথ টু মেনি নিউ প্লেয়ার্স অ্যান্ড দে হ্যাড নট হ্যাড টাইম টু জেল, সো ভিলা ইজ আ স্ট্রাগলিং অ্যাট দ্য মোমেন্ট। ইফ ইউ হ্যাভ দেম ইউ কুড সি দেম ফর ওয়ান মোর গেম, বাট অ্যাজ অফ নাও অ্যাটাকিং দে আর নট লুকিং ভেরি গুড, অ্যান্ড আফটার দিস গেম আই থিঙ্ক দেয়ার ফিচার্স টেক আ টার্ন ফর দ্য ওয়ার্স্ট অ্যাজ ওয়েল, সো ইট উড বি আ গুড টাইম টু সেল দেম ইফ ইউ হ্যাভ। Right, okay. Parvez, over to you with this question, and the question comes from SM Sabir. Thank you so much for the question. Is Lingard transfer happening? I don't know. We don't know. Possibly. What about Ben Rama's game after Lingard's comeback? So, Lingard did it right after Asha Bar West Ham. Ben Rama's game. Parvez? রাইট, লিঙ্গালে ট্রান্সফার নিয়ে আসলে নাদিম যেটা বললো যে হ্যাঁ সেটাই, এখন পর্যন্ত আসলে ধোঁয়াশার মধ্যেই আছে, সে আসবে কিনা এখনো এরকম কোনো ক্লিয়ার কোনো আমরা কনফার্মেশন কোথাও পাইনি, আসবে এটা অনেক আগে থেকেই শোনা যাচ্ছিলো, এখনও ওইরকমই শোনা যাচ্ছে। বাট লিঙ্গার যদি চলে আসে ওয়েস্ট টাইমে তাহলে বেন রহমার ফিউচারটা আসলে কি হইতে পারে? আমার কাছে মনে হয় বেন রহমা এই সিজনটার, আমি বলতেছি যে প্রি সিজন থেকে বেন রহমা যে ধরনের পারফরমেন্স করে যাচ্ছে, এবং লাকিলি লাস্ট ম্যাচটার আগের ম্যাচটাতে বেন রহমা এতই ভালো পারফরমেন্স করছিল যে আসলে ওকে টিমে সিলেক্ট করার জন্য কোচ আসলে না চাইলেও তাকে সিলেক্ট করতে বাধ্য হয়েছে বিকজ অফ তার পারফরমেন্স। আই থিঙ্ক যদি লিঙ্গার্ড চলেও আসে এবং বেন রহমা যে ধরনের ফর্মে আছে ডেফিনেটলি সে টিমের মধ্যে চান্স পাবে, এখানে যদি জায়গা হারায় অন্য কেউ হারাইতে পারে লাইক ফোরনেলস, বোয়েন, ইভেন বোয়েন পর্যন্ত জায়গা হারাইতে পারে বিকজ বেন রহমার পারফরমেন্সের কারণে আমি বলতেছি। সো বেন রহমা ওনার বা বেন রহমাকে যারা নিতে চাচ্ছেন আমি তোমার কোয়েশ্চেনই খালি মিস করি, আবার যেমনি হোক কথাটা মনে পড়ে যায় যে ভাই আমার কোয়েশ্চেনটা কিন্তু উত্তর দিয়ে, তো এই জন্য আমি আবার কোয়েশ্চেনটাকে ফেরত দিয়ে আবার দেখলাম যে না ওর কোয়েশ্চেন মিস হয়ে গেছে।
So Amit Hassan is asking again, thank you so much for the question. Harrison to Ben Rama for a minus four. Ashfa. It's a tricky question, but with Ben Rama's form, I think you really can't ignore him right now. Whether it's a minus four hit worth or not, that would depend on your team situation. Because if it were me right now, like my focus is more defense oriented because I don't have three playing defenders as of now. Ben Rama is definitely worth the pick. If he's worth the minus four, it will depend on your priority, but it's definitely worth the pick. One other thing on Harrison is that the League Cup is going on, and Harrison, I think, scored a brace in the League Cup. So it's not that he's not on form. He might get some returns, but definitely Ben Rama is, you can't really ignore him with his form. Okay, so last question for right now before we go into our main pod, and then we'll come back to more questions. আমরা আরো কিছু question, but for the time being, আমরা আপাতত এটাতে আসি. সেটা হলো thank you so much Dilwar Taha for your question and welcome back there. Good to have you watching our show. PA or Dennis, whom should I select for 11? David. Definitely Arnold. Definitely Arnold বলার পিছনে কারণ হইলো আর্নল্ড যদিও এই ম্যাচটা খেলবে হলো চেলসির সাথে, বাট চেলসিকে গোল দেওয়ার বা এরকম কোনো লিভারপুল হবে ডেঞ্জারাস, আমি বলবো যে লিভারপুল হলে ডেঞ্জারাস, এবং বেশিরভাগ গোল ইনভলভমেন্টের সাথে কিন্তু আর্নল্ড থাকতেছে, যেটা আমরা লাস্ট ম্যাচেই দেখতে পারছি। দ্যাটস ওয়াই আমি সাজেস্ট করব হলো আর্নল্ড। আর ওয়াটফোর্ডের যেহেতু ডেনিসের খেলাটা আছে হইলো টটেনহামের সাথে, টটেনহাম কিন্তু আমরা ডিফেন্সিভ ওয়াইজ তেমন সলিড মনে না হইলো এখন পর্যন্ত, কিন্তু তারা দুইটা ম্যাচে দুইটা ক্লিন শীট যাচ্ছে। সো এই জন্য আমি বলবো যে নট ডেনিস, ইজ আর্নল্ড, আর্নল্ডকে স্টার্টিং লাইনে পে রাখা। রাইট, ওকে, জাস্ট একজন প্রাইস রেঞ্জ নিয়ে চিন্তা জিজ্ঞেস করছে, সো উই উইল জাস্ট কুইকলি আনসার ইট। আশরাফুল প্রবন, থ্যাংক ইউ সো মাচ ভাইয়া ফর ইওর কোয়েশ্চন। হোয়াইটের দাম কি আজকে কমবে? আশফাক, হোয়াট ডু ইউ থিংক? ইউ আর আ হোয়াইট ওনার। I am a white owner. The question is specifically for me. Whiter dam probably ajke kombe, but I'm not, it's a personal note, I'm not thinking of transferring him out because game week 4 theke the fixtures gets better. I'm still hopeful he'll play game week 4, he'll recover and he'll be fit enough to start. Amar mone hoy dam kombe, but I don't think, it's the time to transfer him out as of yet because fixtures will get better after game week four onwards. Right. Okay. So let's move to the next section, which is our attacking options, which is possible transfer. So Ashfaq, over to you, because there are a lot of questions. Just remember, so we need to answer all the questions first. Go through this as quickly as possible. So Lukaku in game week 2 against Arsenal looked very menacing. Price already 0.1 bere geche with good reasons. FPL goal involvement is over 50%. Expected goals is 1.73 minutes per attempt. Look at the minutes per attempts. It's 11.3 minutes per attempt. So he completely dominated the game against Arsenal. With a performance like that, you can understand why the hype is with Lukaku. Of course, if you can fit him in your squad, that's great, but I'm not sure how many of you will be able to take him in without a few minus hits or etc. But definitely with his form and with his blistering start to the Premier League, I think you cannot ignore an asset like him. Calvert-Lewin expected goals I think is up there with the best in FPL right now. The added value to him is that now he's been seen to take penalties as well, which is an added bonus for him. FPL goal involvement is 40%. Minutes per attempt is 20 attempts per minute, 20 minutes per attempt, which is excellent. So Calvert-Lewin fixture ekhono excellent. So I think his price will again go up within the next few days. So he's of course one of the main assets, striker assets you should look into. Mason Greenwood has really surprised me. Amar seasonish age, I was thinking of whether to go for Wilson or Greenwood. I eventually went for Wilson instead of Greenwood. There are a few managers jara Greenwood choose Corson over Fernandez, ebong just
দুই উইকের মধ্যে দেখা গেছে যে গ্রিনউড হ্যাজ অলমোস্ট কট আপ টু ফার্নান্ডেজ ইন টার্মস অফ পয়েন্টস, গ্রিনউড হ্যাজ 18 পয়েন্টস টু ফার্নান্ডেজ 21, জাস্ট 3 পয়েন্টস ডিফারেন্স উইথ অ্যারাউন্ড 5 মিলিয়ন ইউ নো ডিফারেন্স ইন প্রাইস। সো গ্রিনউড স্টার্ট টু দ্য সিজন আই থিঙ্ক উইল অনলি গেট বেটার। যারা কাভানি নিয়ে একটু চিন্তিত আছেন বা এটা নিয়ে একটু কনসার্ন বা কিছু, I would like to say that because of Greenwood's goal scoring form, I don't think he would be dropped anytime soon. Rather, Martial could be dropped. You don't really bench someone who is in a good goal scoring form. You don't really do that. So since he's scoring consecutively, he looks in great notch, great touch. I think he will play at least the next couple of games. Right. Okay. So we have also the defensive options, and we will go with the defensive option, and then let's take all the questions that are coming in. Kisu captain related question aache, but we will answer those questions in the captain section. But now for the transfers, after this section, we will talk. Parvez, over to you with the defensive option. Yeah, Nadir. Defensive option is jodi dekhi je ei game ta ashole onek team e dekha jacche Ben White, Veltman, even Simikas ache ekshathe. তো এইরকম টিমগুলোতে আসলে দেখা যাচ্ছে যে এই গেমিংটাতে তিনজন ডিফেন্সই হচ্ছে না যাদের আসলে স্টার্টিং করার মতন। সো এইরকম ওনারদের জন্য আসলে আমরা দুইজন প্লেয়ারকে সাজেস্ট করব যারা আসলে লাস্ট গেমিংগুলোতে ভালো করছে, যেমন ব্রাইটনের ডাফি। ডাফি লাস্ট ম্যাচটাতে একটা গোল করছে, 14 পয়েন্ট রিটার্ন করছে, একটা ক্লিন শিট, এক্সজি কিন্তু 0.20। আই এম সারপ্রাইজ যে ডাফির কাছ থেকে 0.20 এক্সজি আসলে আমার কাছে এটা একটু অন্যরকম মনে হয়েছে যে ডাফি আসলে শুরু করার কথা ছিল না, সে ডাফি স্টার্ট করলো দুইটা ম্যাচে এবং দুইটা ম্যাচে তার এক্সজি হলো 0.20। মিনিট পার অ্যাটেম্প 25 মিনিট, প্রতি 25 মিনিট পর পর সে একটা করে অ্যাটেম্প করতেছে। এটা মিন করতেছে যে আসলে সে অন্যান্য ফরওয়ার্ড বা মিডফিল্ডারদের মতন টাইম নিচ্ছে আর কি গোলে অ্যাটেম্প করার ক্ষেত্রে। নেক্সট ওয়ান ইজ লিভ্রামেন্টো। লিভ্রামেন্টোর ক্ষেত্রে যেটা বলবো যে সাউথহ্যাম্পটন লাস্ট গেমিংটাতে আসলে ম্যানচেস্টার ইউনাইটেড এর সাথে লিভ্রামেন্টোর পারফরমেন্স ছিল অসম এবং আই থিঙ্ক সে ম্যান অফ দি ম্যাচ সেই ম্যাচটাতে হয়েছিল। আমি নট শিওর 100% যে সে ম্যান অফ দি ম্যাচ হয়েছিল, বাট তার পারফরমেন্স কিন্তু চোখে পড়ার মতন ছিল। বাট এখানে তার পারফরমেন্স আসলে আমি প্রথমেই একটা জিনিস বলে রাখি যে যখন কোনো প্লেয়ার পারফর্ম করবে, সো স্বাভাবিকভাবে একজন কোচ যদি আপনি নিজেকে একটা কোচ হিসেবে মনে করেন যে এই প্লেয়ারটা পারফর্ম করতেছে আপনার টিম, আপনি যখন একটা ম্যানেজার, আপনি তো একটা FPL ম্যানেজার, যখন কোন প্লেয়ার এই গেমকে যদি কারো বেন রহমা থাকে, কেউ কি চিন্তা করবে বেন রহমাকে বেঞ্চে বসানোর জন্য, সেটা যার সাথেই খেলা হোক? তাহলে এই জিনিসটা চিন্তা করলে আমি বলবো যে লিভ্রামেন্টো একটা ভালো অপশন। সো আমার মনে হয় সাউথহ্যাম্পটনের লিভ্রামেন্টোর কোচও এইরকমই চিন্তা করবে, যেহেতু সে ভালো পারফর্ম করতেছে ডেফিনেটলি থাকবে। সো ডাফি অ্যান্ড লিভ্রামেন্টো ডিফেন্সিভ ওয়াইজ আমাদের একটা ভালো সাজেশন, আমরা সাজেস্ট করতেছি এই প্লেয়ার গুলাকে আপনারা দলের জন্য চিন্তা করতে পারেন। হ্যাঁ, বাজেট হলো 4 মিলিয়ন, বাজেট হলো 4 মিলিয়ন। সো বাজেট 4 মিলিয়নের ক্ষেত্রে যদি দুইটা প্লেইং ডিফেন্ডার পাওয়া যায়, আমার মনে হয় যে সামনে লুকাকু ট্রান্সফারের জন্য যে পরিমাণ টাকাটা লাগবে, ঠিক আছে, তার সাথে আবার ব্রুনো সালা, এই টাকাটা আসবে কোথা থেকে যখন আমি ডাউনগ্রেড করে যখন আমি দুটা বেসিক্যালি বাজেট মিলিয়ন প্লেয়ার পাবো? বাট এনিওয়ে, লেটস গো টু দ্য কোয়েশ্চনস এন্ড পারভেজ উইল স্টার্ট উইথ ইউ। সো ফার্স্ট কোয়েশ্চন ইজ ফ্রম রায়ান আজাদ। থ্যাংক ইউ সো মাচ রায়ান আজাদ ভাই, ওয়েলকাম ব্যাক এন্ড গুড টু হ্যাভ ইউ। এন্ড অফ কোর্স আমরা এই জন্য রাতের বেলা পপ করছি যাতে আপনাদের মধ্যে যারা সরকারি চাকরি করেন তারা যেন সবসময় মানে আমাদের পথে শুনতে পারেন, এবং আমরা যারা সবাই প্রফেশনাল তারা যেন সবাই অ্যাটলিস্ট জব শেষে সুন্দরভাবে অ্যাটলিস্ট কোনো ঘুমানোর আগে যেন একটা জাস্ট FPL ডিসকাশন করলাম আর কি, বিছানায় শুয়ে শুয়ে আরাম করে দেখা আর কি। দ্যাটস হোয়াট মাই ইন্টেনশন ইজ। বাট এনিওয়ে, থ্যাংক ইউ ফর দ্য কোয়েশ্চেন ভাই। -4 নেওয়ার কি হবে এই মুহূর্তে? আমি গতকাল রাতে হোয়াইট চেঞ্জ করে রেগুলিয়ার নিছি, -4 হিট নিয়ে। পারভেজ রাইট, আমি হোয়াইটকে চেঞ্জ করে যেহেতু নিয়েই নিছেন, আসলে যেটা একবার ওই যে টুথপেস্ট থাকে, টুথপেস্ট বাড়াই গেলে আর ঢুকবে না, সো -4 যেহেতু নিয়েই নিছে, সেহেতু এখানে আমি বলবো যে আপনি কোনো খারাপ দিকে যান নাই, এইটুকুন আমি বলতে পারি যে আপনি খারাপ প্লেয়ারে যান নাই, এইটুকুন আমি বলতে পারি যে আপনার সিলেকশনটা রাইট ছিল। আপনি রেগুলিয়নের মতন প্লেয়ারকে নিছেন 5 মিলিয়নের, আই থিঙ্ক আপনি 5 মিলিয়নই নিতে পারছেন রেগুলিয়নকে। এবং রেগুলিয়নের সামনের গেমগুলো ওয়াটফোর্ড, ক্রিস্টাল প্যালেস এন্ড দেন চেলসি এবং তারপর আর্সেনাল এবং অ্যাস্টন ভিলা, দ্যাটস ওয়াই এখানে কিন্তু রেগুলিয়নের কাছ থেকে একটা ভালো রিটার্ন আপনি পাবেন আমি আশা করি। এবং আমি আপনার সাথে এক মানে সমবেদনা জানাই বলতেছি যে আপনি ডেফিনেটলি এটা ওয়াইজ পিক করছেন, রেগুলিয়ন নট এ ব্যাড পিক আমার কাছে মনে হয়।
এবং আমাদের ওয়াচ লিস্টও কিন্তু আমরা রেগুলিয়নকে সাজেস্ট করছি, আমাদের যে ওয়াচ লিস্ট সেকশনটা হয় আর কি ডেইলি ইয়াতে, সেখানেও রেগুলিয়ন কিন্তু ছিল। সো আমার মনে হয় এটা ওয়াইজ পিক। রাইট, ওকে। সো বেন রামা নিয়ে একটা কোয়েশ্চেন আছে, বাট আমি কম্প্যারিজনে আসলে আমি তখন সেটা আনসার করবো। বাট আশফাক, দিস কোয়েশ্চেন ইজ ফর ইউ। কোয়েশ্চেন ফ্রম শাউন পারভেজ, ইয়েস ডি নিয়ে পেন দিতে কি করব? আশফাক, আই থিঙ্ক well, if you have Dini, at least I would suggest to keep him for one more game. Next match ta again is against Brighton. He still takes the monopoly of set pieces, so I guess apnar jokhon Dini and Nissan okay 2 week khelanor jonno I'm sure nan nai, okay 2-3 week but 3-4 week dekhar jonno Nissan. So I would suggest to give him one more match, because Dini's advantage is he still has a monopoly on set pieces, on he's on corners, he's on free kicks, so there's a good chance of a good return. Against Brighton, it should be a low scoring game. If you are lucky, it might be a 0-0 draw as well, so you never know, you know, Dini wicket might give you some points. If it's a defensive clean sheet for Everton, there's a very, very high chance Dinwe will be amongst the, you know, highest BPS points because of his set piece duties. So give him 1 week, then decide. Right. Okay. So Parvez, over to you with the next question. The question comes from Taha. Thank you so much, Bhai, again for the question. If anyone has TA, then is it wise to sell Simicas, as doubling up in defense against Chelsea is not a good idea, I guess. রাইট, আসলে টিএ এবং সিমিকাস দুইজনেই যদি থাকে তাহলে দুইজনকে কি আপনি টিমে খেলাইতে চাচ্ছেন না, এটাই হলো আপনার প্রশ্ন, রাইট নাদিম? রাইট, এবং এই মুহূর্তে সে বলতেছে যে তাহলে একজনকে বেঁচে দেওয়াটা কি ভালো হবে কিনা সিমিকাস পার্টিকুলার। অবশ্যই আমি পার্টিকুলারলি সিমিকাসকে বিক্রি করতে চাবো, কারণ চেলসির এগনেস্টে আমি ডবল ডিফেন্স লিভারপুলের খেলাইতে চাবো না, বিকজ দে আর দ্য হাইয়েস্ট এক্সি লাস্ট গেম পিক চেলসি, এবং লুকাকু যেহেতু টিমের সাথে স্টার্ট করতেছে, আমি কখনোই এরকম প্লেয়ারের সাথে ডবল অ্যাটাকিং আমি ডবল ডিফেন্স আমি লিভারপুলের অ্যাথলিস্ট খেলাইতে চাবো না সেমিকাস, এই জন্যই আমি বলছিলাম যে সেমিকাস মাস্ট সেল। রাইট, ওকে ওকে। সো কোয়েশ্চেন ফর ইউ আশফাক, এন্ড কোয়েশ্চেন কামস ফ্রম অমিত হাসান अगेन। থ্যাঙ্ক ইউ সো মাচ ভাই ফর দ্য কোয়েশ্চেন। সালা প্লাস জটা দুজনকে রাখবো নাকি জাতিকে খেলবো ক্লিন শীটের জন্য? চেলসির যে ডিফেন্স খুবই ভয় আছে জটা নিয়ে, Don't scare him. Omid Hassan bhai, thank you for your question. First of all, if you're worried whether Jota will start or not, I definitely think he will start. He has scored in consecutive games, like I said, when you are scoring goals, you are usually not benched because you are in good goal scoring form. Sala plus Jota or Duffy, it's a tricky question because on 4 million Duffy has surprised us all. I definitely don't see him, scoring back-to-back goals, obviously. But I would suggest to play Jota instead, because I have two reasons for it. Number one, I think because Jota has a higher point ceiling, because Jota is in goal-scoring form, chances are he might score again. With Duffy, like we said, that Dominic Calvert-Lewin has the highest XG amongst all the forwards right now. So I think it should be a low-scoring game. But even if it is, if Everton scores, chances are Dominic Calvert-Lewin will be one of the scorers. And if Duffy, between Duffy and Jota, I don't see Duffy keeping. I don't expect Duffy to clean a clean sheet. He might, but I don't see him. And I think Jota has the higher point ceiling, because he might score better, obviously, because he's in better goal scoring form. Okay. I would differ with that. I would not agree with you on that, to be honest, Akshat. I would think Duffy has a much more higher ceiling than Jota, I believe. I honestly feel that way. But that's my opinion. But anyway, Parvez, over to you with this question. Yeah, Umar Farooq. Question comes from Umar Farooq. Thank you so much. Should I transfer out Arnold with James, Reece James, am I, to
রিজেন্স কে কি ট্রান্সফার মানে আর্নল্ড কে ট্রান্সফার করার পরে রিজেন্স কে দিবে কিনা রাইট এই মুহূর্তে আমি কখনোই আর্নল্ড কে সেল করতে যাব না যেহেতু লাস্ট ম্যাচটাতে সে একটা ভালো রিটার্ন দিয়েছে 12 পয়েন্ট রিটার্ন এবং লিভারপুলের লাস্ট নেক্সট ম্যাচগুলো যথেষ্ট ভালো চেলসির নেক্সট ম্যাচগুলো কিন্তু ডিফেন্সিভ ওয়াইজ ততটা ভালো না দ্যাটস ওয়াই আমি বলবো যে আর্নল্ডের উপরেই আমি থাকতে যাব আমার টিমে আর্নল্ড অলরেডি আছে আমি কখনোই এইখানে মানে জেমস কে এখনো চিন্তাও করব না আমি কি আসলে আর্নল্ডের জায়গায় নেওয়ার জন্য এটা আমার ব্যক্তিগত মতবাদ বাট আমি সাজেস্ট করব যে আর্নল্ডে থাকার জন্য রাইট ওকে আশফাক কোশ্চেন ফর ইউ কোশ্চেন কামস ফ্রম আদনান সাজিদ থ্যাংক ইউ সো মাচ ভাই ফর দ্যাট কোশ্চেন এন্ড গুড টু হ্যাভ ইউ ব্যাক अगेन অনেকদিন পরে দেখলাম আপনাকে TA plus Gundogan to Dyer plus Son for the next game week. Should I go? Note by, I have two FC with Salah, Bruno, Greenwood, Benrahma in mid and playing 3-5-2. So, Adnan Shojib bhai, thank you for your question. Let me just for a second visualize the thing. You have Salah, you have Bruno, you have Greenwood, you have Benrahma, you have Gundogan. And you have Trent Alexander-Arnold, you want to transfer out with Son for the next game week and Gundogan. My personal note is not to transfer out Trent Alexander-Arnold because he looks someone in form. Chelsea's fixture er pore he still has good fixtures ahead. So shekhane that's one thing. Regarding the Gundogan scenario, I think you could look at Rafinha here. I think Rafinha would provide a good value for money in this line. You can still go with the 3-5-2 with Trent and the other Salah, Bruno, Greenwood and Benrahma, and the fifth midfielder could be Rafinha. Okay. Now that you have said about Rafinha and people are asking about Benrahma, let me just do one thing. I will just bring up a comparison that আমাদের আজকে করার কথা ছিল. So I'll just quickly do this comparison. And this is a comparison between Rafinha and Benrahma. Because একজন হলো 6.5 and একজন হলো 6. So basically, যেহেতু দুজনেরই fixture upcoming অবস্থা ভালো এবং দুজনেই is looking quite sharp and with the statistics. So it's becoming a sort of a dilemma. একটা বলতে পারো যে কাকে নিব আর কোথায় যাব. Benrahma তো অনেকেই অলরেডি চলে গেছে কারণ গতকালকে সেদিনকার ম্যাচের পরে. But অনেকেই কিন্তু এখনো হেজিটেশনে আছে যে তাহলে অন্য জায়গায় কাউকে বেছে রাফিনাকে নেওয়া যায় কিনা. But Rafinha ke nao jai kina Ben Rama jaga, kon Ben Rama jada ho to diye di se. So here is it, what I see here is right clearly. So goals ekhon porjonto dui char ekta, to be honest. So there is nothing to be talking about. But assist er khetre we see that Ben Rama dui ta assist to diyeche. Ekhon porjonto you call Rafinha kono assist dayni. And of course we don't expect that many assists to be honest from Rafinha. It's more from the goal. But Ben Rama kach theke shuru theke amra kintu bole ashtechilam je you get assist and goal. যেটা আলটিমেটলি এখন পর্যন্ত রিফ্লেক্ট হচ্ছে এক্সজিটা ইন্টারেস্টিং 0.48 ফর রাফিনা এন্ড অফ কোর্স 1.10 সো বেসিক্যালি দ্যাটস ওয়ান গোল এভরি ম্যাচ এক্স এর ক্ষেত্রে আবার अगेन বেনরামা ইজ ওয়ে আহেড গোল অ্যাটেম্পটস এর ক্ষেত্রে দেখলে আবার যদি বোঝা যায় যেটা হলো যে রাফিনার গোল থ্রেটটা কিন্তু স্টিল কোয়াইট স্ট্রং বিকজ হি হ্যাজ 8 শটস অন গোল অ্যাটেম্পটস কম্পেয়ার টু রাফিনা বেনরামা যেটা হলো বেসিক্যালি 0.5 ইন্টারেস্টিং ব্যাপার হলো যে দুইটা গোল যেটা বেনরামা করেছে দুইটা ওয়াজ কামিং ফ্রম লাইক প্রথম গোলটা যে দিয়েছিল ফার্স্ট গেমে কে সেটা ছিল হলো পয়েন্ট ব্ল্যাঙ্ক হেডার আর দ্বিতীয় গোলটা সেদিন যেটা দিয়েছিল সেটা হলো বেসিক্যালি এরর ফ্রম দ্য গোলকিপার অফ দ্য ডিফেন্স এবং সেখানে বাট রাফিনার গোল ওয়াজ স্লাইটলি ডিফারেন্ট সো দ্যাটস অ্যানাদার থিং দ্যাট ইউ নিড টু কিপ ইন মাইন্ড চান্সেস ক্রিয়েটেড অফকোর্স বেনরামা ইজ দ্য চিফ চান্স ক্রিয়েটার সো ইটস নট টু মাচ ডিফারেন্স বাট আগেন রাফিনা ইজ নট আ ব্যাড চান্স ক্রিয়েটার ইদার সো ইটস জাস্ট টু big chances dujoni shaman so clean sheet er khetre of course dujoni doesn't have a clean sheet now the thing is comparison doesn't really give you a lot of picture here because the data is still small and dujoni actually basically fire ache so those of us who are having doubts with Mahrez those of us who are having doubts with Gundogan and those of us who are having doubts with others amar mone you should just go with this one karon you should if ei 6 ebong 6 দশমিক পাঁচ যদি আমরা দুজনকে নিয়ে নেই আমার মানে ইট গিভস ইউ আ লট অফ ক্যাশ যে ক্যাশটা আলটিমেটলি লুক আপ গ্রুপ বা কেন টাইপে যাদের নেওয়ার ইচ্ছা আছে দ্যাটস ওয়ে ইউ ক্যান ইনভেস্ট সো ইফ ইউ হ্যাভ আ মিডফিল্ড অফ লেটস এ ব্রুনো সালা
আমার অ্যাটলিস্ট চিন্তা ভাবনা এরকম আছে, ব্রুনো সালা উইথ বেনরামা অ্যান্ড লেটস সে রাফিনিয়া, আই ডেফিনেটলি হ্যাভ লুকাকু আর কেন সামনে, সো দে ইউ গো, আই থিঙ্ক দ্যাট লুকস কোয়াইট সলিড টিম টু বি অনেস্ট, বাট এনিওয়ে দিস ইজ মাই এনি অবজারভেশন ইন দিস কেস। No, I think people who are, you know, considering cheap budget midfielders, these are the best options. Another option might be Ismail Assar, but we wouldn't recommend him taking him in before the Tottenham game, obviously. So if you are looking for replacements for Gundogan or Grealish or, you know, even Mahrez for some people, Rafinha should be your best bet right now. Right. Okay, so let's go to the questions before we go into the captain section, because there are a few questions again. DCL or Gray, who is a suitable pick for Everton? Dilwar Tahar, thank you so much for the question. Ashfaq, this question is for you. Definitely DCL, because amongst the forwards, Itamarik Tuaga will see, he has the highest expected goals right now. So he's a man in form. And right last game, we also saw that he's also on penalties. So if you can afford DCL, definitely take DCL. Right. Okay. Parvez, the next question for you. She question to holo Sadman Fayez Zidane. Thank you so much, bhai, and welcome back, and good to see you again. Sadman, Zidane, I would call you. I would rather call you as Zidane bhai, rather than calling you Sadman bhai. Because Sadman bhai sounds so Bangladeshi. Zidane sounds like, you know, as if it's Zinedine Zidane sending us a question. So it makes me feel very important. But anyway, the question is, Parvez, Lukaku, Kane ki must have, should I stick with the template team or should I drop a premium? 12 million er kono midfield player ke drop kore ki Lukaku ba Kane jao jay kina? এই মুহূর্তে আসলে আমি লুকাকু এবং কেন দুজনের দিকেই নজর দিব না। আমার এটা পার্সোনাল ওপিনিয়ন, প্রথমে আমি বলে রাখি যেটা পার্সোনাল ওপিনিয়ন আমার, বাট বিকজ অফ লুকাকু যতই ফর্মে আসুক, যে প্রথম একটা ম্যাচ খেলছে, একটা ম্যাচের উপর ডিপেন্ড করে আসলে আমি কখনো প্লেয়ারকে এত তাড়াতাড়ি জাজ করতে পারবো না। আসলে লাস্টের সামনের দিকের ফিকচারগুলো প্লাস তাদের কঠিন, যেমন আমি যদি দেখি চেলসির ফিকচারগুলো, লিভারপুল, টটেনহাম এবং ম্যানচেস্টার সিটি, অর্থাৎ তাদের নেক্সট তিনটা চারটা ফিকচারের মধ্যে লিভারপুল, টটেনহাম এবং ম্যানচেস্টার সিটির মতন টিম যেখানে আছে, সো আমি একটু টাইম দিব আসলে লুকাকুর দিকে চিন্তা করার, কারণ লুকাকুর দিকে যাইতে হলে বা কেনের দিকে যাইতে হলে আমাকে কিন্তু আমার টেমপ্লেট টিমটা, অর্থাৎ ব্রুনো, সালা অথবা যার টিমে যেরকম প্লেয়ার আছে, মাহারেজ আছে, অনেকেই আছে, সন আছে অনেকের টিমে, সো এই টেমপ্লেটটাকে ভাঙতে হবে। সো আমি এই টেমপ্লেটটা আসলে এই মুহূর্তে যেহেতু একটা ভালো গেম উইক গেছে, আর আমি আমি মনে করি যে আমাদের ভিউয়ার যারা আছে তারা অলমোস্ট সবাই কাছাকাছি পয়েন্ট পাইছে, ফার্স্ট গেম উইকে 100 এবং এই গেম উইকেও 70 প্লাস স্কোর অনেকেরই আছে। সো আসলে আমি প্রথমেই একটা প্রবাদ দিয়ে বলবো যে সুখে থাকলে ভূতে কিলাই, এইটাই আমি বলতেছি যে সুখে আছে এটা যেন ভূত না কিলাই এখন আর কি। সো এখন যে অবস্থায় আছে, থার্ড গেম উইক যাওয়ার পরে সামনের দিকে আসলে যেহেতু ইন্টারন্যাশনাল ব্রেক আছে, এগুলোর পরে লুকাকুকে আর একটু দেখি, কারণ এখানে আমি অহনস যে আসলে লুকাকুকে আমি নিলাম, এই টেমপ্লেট ভাঙ্গে নিলাম, লুকাকু যদি ইনকেস ইনজুরিতে পড়ে যায় তখন আমার মাথায় হাত, মানে ওই যেটা বললাম সুখে থাকলে ভূতে কিলার মতন ব্যাপার হয়ে যাবে আর কি। সো আমি সাজেস্ট করব কখনো টেমপ্লেট টিম ভাঙ্গে আসলে এই প্লেয়ারদের উপর এখনই না যাইতে, যাবেন অবশ্যই যাবেন, কেন যাবেন না, আর একটা গেম দেখেন, এটা হলো আমার সাজেশন। বাট আপনার ক্ষেত্রে যদি মনে হয় যে না আমার টিমের অবস্থা এখন ভালো না, আমাকে মিনিটিকে রাইজ করতে হবে, সেম ডেফিনেটলি এটা ডিসিশন আপনার হবে যে আসলে আপনি কোনটা ভালো হয়, কারণ আপনার প্রত্যেকের নিজের টিমের ম্যানেজার হলো নিজে, আমরা সাজেস্ট করতে পারি, সাজেশন নেওয়া না নেওয়া বা কারো উপর দায় বড়ায় দেওয়াটা একটা অন্য ব্যাপার, বাট আমি সাজেস্ট করবো অবশ্যই এই টেমপ্লেট টিম না ভেঙে ভাইয়া লুকাকু এবং কেনের প্রতি আর একটু টাইম দেন, দেন তারপরে আপনি মুভ করেন, অবশ্যই মুভ করবেন কেন এবং লুকাকুর দিকে অবশ্যই। নেক্সট টিম আশফাক, ইউ হ্যাভ আ কমেন্ট অ্যাবাউট দ্যাট? Right, I wanted to say that historically Kane is a slow starter to the Premier League, except maybe last season he was excellent from the start. Another point against Kane is that, you know, he did not have a pre-season with Nuno Santos, so we don't actually know how well he fits into the Nuno Santos system. But another thing is that
Kane's price point has already dipped 0.2. If you are considering differentials, like the host here who likes differentials, Kane is probably one of the best differentials to have right now. Right. I have a point about Lukaku, Zidane. Lukaku kintu basically Lukaku ke kintu shobai chene holo Premier League e FPL e shobai chene holo flat track bully hisebe. So basically choto bachchader ke paile she kopay maira phalay. Thik ache. আর বড়দের সাথে তার মতো যখন শিয়ানারা যখন আসে ফ্যানস মিউট করেন যখন তার মতো শিয়ানা লেভেলের প্লেয়াররা আসে তখন সে কিন্তু হি হ্যাজ দ্য টেন্ডেন্সি টু ব্ল্যাঙ্ক সো বেসিক্যালি হি ডাজন্ট হ্যাভ আ ভেরি গুড রেকর্ড এগেইনস্ট টপ 6 ঠিক আছে বাট হি হ্যাজ ভেরি গুড রেকর্ড এগেইনস্ট স্মলার টিমস হু আর নট টপ 6 সো সেই ক্ষেত্রে যেহেতু ইউ চেলসি খেলা এখন টপ 6 এর সাথে অধিকাংশ ফিক্সচার হোয়াই ডিড ইউ ওয়েট এন্ড ওয়াচ কারণ এখানে এখনো অনেক অপশন আছে And it's so not this a small is, this amount. Is Nadim Bhai, this is Nadim Bhai saying that Arsenal is a smaller team. Well, this is actually for Ashraf, actually. I'm just saying this for Ashraf. We had a good lunch, so I just wanted to say that for Ashraf. But anyway, I would, Amar personally, I mean, on a differential caliber. So, Amar personal opinion, I would have definitely gone Lukaku. But I mean, Lukaku te jabo na because I need to wait. And I think Lukaku is not going to do well. আর যদি আসলে সেও করে আলটিমেটলি ডিসিএল বা অ্যান্টোনিও বা অন্যান্য যেসব স্ট্রাইকার আছে দে উইল অলসো গিভ ইউ দ্য সিমিলার প্রাইস ঠিক আছে বাট অ্যাট লিস্ট আপনার টিমটা তখন অ্যাট লিস্ট একটা ব্যালেন্স থাকবে বাট এনিওয়ে উই লেটস নট গোইং টু টু মাচ অফ লুকাকু ডিসকাশন অ্যানাদার কোয়েশ্চন ফর হুম ডিড আই আস্ক দিস কোয়েশ্চন পারভেজ রাইট সো দিস ওয়ান ইজ ফর ইউ আশফাক अगेन কোয়েশ্চন ফ্রম অমিত হাসান উই লুক এট প্রসপেক্ট কেমন গত সিজনে ইমপ্রুভাইজ টু ইমপ্রেসিভ ছিল সরি রাইট হি ওয়াজ ইমপ্রেসিভ But last game, I think, was the first game he started. Regarding transferring him in, at least, you know, give him one or two games to see if he's, has the match fitness or if he's scoring goals, then, you know, take him in. As of now, wait, because Oi, Dame, at 6 million, there are better options, right? There is Sar, yeah. There is Benrahma. So you should consider those. Right. Okay, question again from Ryan Azad Bhai. Thank you so much, Bhai. Amarti ki start korbe next game ke parvez quickly. And one question acha amader. Ekhono captaincy baki ache. So one question ache. Amarti start korbe ashole player start er byapare eibhabe amra guess kora ashole khubi tough byapar. But Amarti last match ta jehetu basically Leicester e pura team tai kharap korche. Eta dosh chilo holo Swanchur. Swanchur karone. হিন্দি মুভিতে যে দেখা যায় না যে ছোটখাটো যে গ্রামের পাশে থাকে যে পাশ দিয়ে মুম্বাইয়ের মধ্যে ঝুপড়ির মধ্যে থাকে ট্রেন যায় যে দিস ইজ হোয়াট ইউ গেট টু হিয়ার অ্যাট লিস্ট আমি তাই শুনতে পাচ্ছি বাট ইটস গুড টু নো আমার বাড়ি ওইদিকে সো আই নো দুইটা গোল কিন্তু সোয়ানচুর কারণে খাইছিল সোয়ানচুর সিলি মিস্টেকের কারণে সো এমআরটির কে আসলে একজনের জন্য আরেকজনকে বাড়ি দিবে কোচ এটা আমার মনে হয় না বাট যেহেতু তাদের ডিফেন্সিভ এর পজিশনটাতে এখনো অনেক ইনজুরি প্লেয়াররা আছে সো আই থিংক এই ম্যাচটা তো এমআরটি স্টার্ট করবে রাইট ওকে বাট এমআরটি একটা কথা যে আমি বলে রাখব যে এমআরটি জাস্ট অ্যান আপডেট অন দ্য ওয়েস্টারগার্ড ইনজুরি ইট ওয়াজ আ ট্রেনিং গ্রাউন্ড ইনজুরি হি ডিড নট ব্রেক এনিথিং অর ইউ নো হার্ট এনিথিং সো বেনন অলসো সেড দ্যাট ইট ওয়াজ সিম্পলি আ সোর ইন হিজ লেগ দ্যাট হি কুড নট ক্যারি অফ সো He initial news is that Brendan Rodgers expects him to start next week. So keep an eye on the injury updates for Ghana football to, you know, get a latest update before the deadline. Right. Okay. Ashfaq, on the follow up with the question on Amarty, there is a question from Dilwar Taha, and he says Duffy or Amarty in the first 11. Ask Sanchez or GK. Quickly.
Duffy has one of the highest XGs for a defender right now. I would go with Duffy. Right. Okay. So, Parvez, question from Roman S. Sakit Dinar. Thank you so much, Bhaiya, for the question. Will Bamford be precarious pick along with... Precarious pick. Right. Wow. What's wrong? Thank you, Steve. Right now, I mean, right now, I mean, Bamford এই মুহূর্তে যাইতে চাব না বিকজ বামফোর্ডের চাইতে কম প্রাইজে আসলে অন্য প্লেয়ার আছে, যেমন অ্যান্টোনিও আছে এই জায়গাটাতে, ইভেন ইংসও অনেকের টিমে আছে। এই মুহূর্তে আসলে বামফোর্ডে মুভ করাটা আসলে আমার কাছে মনে হয় না ভালো মুভ হবে ফরওয়ার্ড ওয়াইজ, বাট লেটস সে ডিফেন্সিভ ওয়াইজ মুভটা ভালো হইতে পারে। বাট বামফোর্ড লাস্ট ম্যাচটা তো কিন্তু ভালো করছে, এটা আমার কাছে মনে হয়েছে, বাট এই মুহূর্তে আমি বামফোর্ডে যাইতে যাব না। রাইট, আশাত, this is question from Shofiqul Islam Imam. Thank you so much, Bhaiya, for the question. Should transfer out Harrison or not? Shofiqul Islam Imam bhai, thank you for your question. Eta khub popular ekta topic for this week. Regarding Harrison, ami ektu age regarding ekta question answer korchi. So the answer to your question is basically regarding the priority in your team, what the priority in your team is, because Harrison played in the League Cup, he scored 2 goals, so it's not necessarily a player out of form. But obviously, Rafinha is a better pick. Benrahma is a better pick. So if you think that your team is well-rounded or well-balanced and you can spare a transfer, you should take, you know, someone like Benrahma or Rafinha for Harrison, of course. But all comes down to whether you have, you know, better other priorities in your team. So regarding Harrison, I don't know, maybe we'll see 1 week or so and then decide. But otherwise, Rafinha or Benrahma are better picks. Yeah, I think that's really the outstanding picks at that price. 6.5 or 6 million er kono jodi category hoy, I think that's the outstanding price, we should say. I am having a bit of an understanding with this question. So Ashfaq, please also help me out with this question. And question, of course, I'll ask this question to Parvez. I added next to gimmicks only, where Son will face Watford, Crystal Palace, and Pierre will face Chelsea and Leeds. So the question comes from Adnan Sajid. Thank you so much, Bhaiya, again, for the question. So basically, Shamne B gimmick chinta kore bolte se arki Son, Crystal Palace, and Watford, Chelsea, and Leeds. এখন যেহেতু তার বাজেট কনসিডারেশনের ব্যাপার আছে, সেই জন্য সে পিএ কে কনসিডার করছে। অ্যাকচুয়ালি তার মেইন কোয়েশ্চনটা হলো হু উইল হ্যাভ মোর চান্সেস অর মোর পয়েন্টস বিটুইন পিএ এন্ড সন। তো সন এবং পিএ এর মধ্যে সামনে দুই গেমিকে কে বেশি সবচেয়ে বেশি পয়েন্ট দিতে পারে পারবে? রাইট, ফার্স্ট অফ অল আমি আসলে এই দুইজনকার ফিকচারটা যদি লাস্ট গেমিকে দেখি দুই গেমিকে, তাহলে আমি একটা কনসেপ্ট দিতে পারবো। ওয়েট, ওয়াটফোর্ড ভার্সেস ক্রিস্টাল প্যালেস। ওকে, লিভারপুল খেলবে চেলসি এবং লিস্টের সাথে, এবং আর্নল্ড খেলবে চেলসি এবং লিডস, এন্ড টটেনহাম খেলবে ওয়াটফোর্ড এন্ড ক্রিস্টাল প্যালেস। এখানে দেওয়া আছে কোশ্চেনের মধ্যে, কিন্তু দেওয়া আছে না। ওকে, আই উইল গো উইথ সন, আমি সনের দিকে যাইতে যাব। রাইট, বিকজ সন ওয়াটফোর্ড এবং ক্রিস্টাল প্যালেস, যদিও ক্রিস্টাল প্যালেস ডিফেন্সিভ ওয়াইজ এখন পর্যন্ত ভালো করছে, বাট ওয়াটফোর্ড যথেষ্ট লিকি, দ্যাটস ওয়াই আমি এই দুইটা টিমের কাছ থেকে একটা ভালো রিটার্ন আশা করতেছি সনের কাছ থেকে। রাইট, ওকে, সো লেটস গো টু দ্য ক্যাপ্টেন সেকশন, কারণ দেয়ার ইজ ওয়ান পারসন হু হ্যাজ বিন আস্কিং অ্যাবাউট ক্যাপ্টেনস অল দ্য টাইম, এন্ড আই জাস্ট ওয়ান্ট টু ব্রিং হিজ কোশ্চেনস আপ টু বি অনেস্ট, কারণ কি অনেকক্ষণ ধরে কোশ্চেন করেই যাচ্ছে, আর আমরা যেহেতু ক্যাপ্টেন সেশন আসলে যাইনি, thank you so much, Bhaiya, for the question, and thank you so much for your patience for asking the question. Of course, I'm not going to answer for you. Who should I give cap? Bruno, Salah, Son, and Antonio. So basically, a question that came matter that came. Let's go into the question section. Yeah. All right. So there we are with the captain section, and that's it. And this is our best four captain options that I'm not considering for Kilamarty. সেটা হলো অ্যান্টোনিও, সন, গার্ডিয়ান, ব্রুনো, বাট এখান থেকে আসলে কে ভালো হবে সেটা উই উইল ডিসকাস। সো আশফাক, আই সরি, পারভেজ, ওভার টু ইউ অন দিস। রাইট নাদিম,
প্রথমে এই চারজন ক্যাপ্টেনকে সিলেক্ট করার পরেই আমরা দেখবো যে চারজন ক্যাপ্টেন আসলে কোন কোন টিমের সাথে খেলতেছে এবং তাদের ডিফেন্সিভ ওয়াইজ তাদের পারফরমেন্সটা অ্যাকচুয়ালি কি। তাহলে আমি প্রথমেই যদি শুরু করি ব্রুনো ফার্নান্ডেজের অপোনেন্ট উলস, অর্থাৎ ব্রুনো ফার্নান্ডেজ খেলবে উলসের সাথে অ্যাওয়ে ম্যাচ, এবং অ্যাওয়ে ম্যাচে ফার্নান্ডেজের রেকর্ড ভালো। লাস্ট ম্যাচটা আনফর্চুনেটলি সেটা একটা হয়ে গেছে, বাট এটা এরকম হইতেই পারে, এটা নট এ বিগ মানে এটা খুব বড় ঘটনা না। তো যাই হোক, উলসের যদি আমি লাস্ট দুই ম্যাচের রেকর্ডটা দেখি তাহলে দুইটা গোল কনসিড করছে, তাদের কোনো ক্লিনশিট নাই। দ্যাট মিনস দেখা যাচ্ছে যে তারা ক্লিনশিটে উলস একটা ক্লিনশিটও পায়নি, এবং অন টার্গেট মানে শর্ট কনসিড করছে 17টা, হুইচ ইজ সেকেন্ড ওয়ার্স্ট আমি না এদের মধ্যে সবচেয়ে বেস্ট আর কি, চারটা টিমের মধ্যে। অর্থাৎ খুব কম শর্ট কনসিড করতেছে আর কি উলস। অন টার্গেট শর্ট কনসিড করছে 11টা, মিনিট পর অন টার্গেট শর্ট কনসিড করছে, অর্থাৎ 16 মিনিট পর পর তারা গোলের মধ্যে শর্ট কনসিড করছে, এবং তাদের এক্সপেক্টেড গোল খাওয়ার যে এক্সজিসিটা 2.39। এবং এরপরে যদি আমি দেখি সনের অপোনেন্ট ওয়াটফোর্ড, ওয়াটফোর্ড লাস্ট টু ম্যাচে 4টা গোল কনসিড করছে, ক্লিনশিট তাদেরও ছিল না কোনো, এবং শর্ট কনসিড করছে 24টা, এবং অন টার্গেট শর্ট কনসিড করছে 5টা। অন্যান্য টিমের চাইতে কিন্তু যথেষ্ট কম শর্ট কনসিড করছে ওয়াটফোর্ড, বাট মিনিট পর অন টার্গেট শর্ট কনসিড তাদের 36 মিনিট পরপর, অর্থাৎ 36 মিনিট পরপর তাদেরকে অন টার্গেটে একটা করে শর্ট কনসিড করছে, কেউ শটাইতে পারছে। তারা এক্সজিসি হলো 2.92। এটাতেই দেখা যাচ্ছে যে এত কম শর্ট কনসিড করার পরও তাদের এক্সজিসি কেন 2.92, এটাতেই বোঝা যাচ্ছে যে আসলে তারা যে ভুলগুলা করতেছে সেটা হলো খুব মেজর ভুল, যে ভুলগুলা একটা করলে একটা গোল খাওয়া যাচ্ছে। তো এইখানে এই জন্যই আমি বলছিলাম যে ওয়াটফোর্ড খুব যথেষ্ট গোল শর্ট কনসিড কম করতেছে, বাট তাদের এররের মানটা আর কি খুবই হাই কোয়ালিটির মান, মানে একটা ভুল করতেছে একটাই গোল খাচ্ছে, দ্যাটস ওয়াই তাদের এক্সজিসি হলো 2.92। দেন নেক্সট ম্যাচটাতে যদি আমি যাই তাহলে ভার্ডি ভার্সেস নরউইচ, আমি জাস্ট ছোট্ট একটা কথা বলি এখানে, যদি যে কথাটা আমি আগে বলছিলাম ওয়াটফোর্ডের ব্যাপারে, অন টার্গেট শর্ট কনসিডেড 5টা, এটা কিন্তু একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার। 5টা যদি আমি দেখি, যেটা আমি বললাম এখন পর্যন্ত ওয়াটফোর্ড গোল খাইছে 4টা, আর বাকমানে সেভ হলো 1টা, 5টা শট করছে, 1টা সেভ করছে বাকম্যান, আর বাকি 4টা গোলের মধ্যে গেছে। এক্স্যাক্টলি, সো এখান থেকে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে তাদের এরর গুলোর কারণেই তারা গোলটা খাচ্ছে আর কি। জাস্ট ওয়ান্টেড টু রেইজ দ্যাট গেম, রাইট, কন্টিনিউ গাইজ। And then Vardy হলো নরউইচের সাথে, নরউইচের গোল কনসিড যেটা আমি দেখি 8টা গোল কনসিড করছে, খারাপের দিক থেকে হলো সবচেয়ে ভালো, খারাপের দিক থেকে সবচেয়ে ওয়ার্স্ট আর কি, নাম্বার 1। 8টা গোল কনসিড করছে, ক্লিন শিট তাদের একটাও নাই, এখন পর্যন্ত শর্ট কনসিড করছে তারা 36টা, দুই ম্যাচে 36টা শর্ট কনসিড করছে, এবং অন টার্গেট শর্ট কনসিড করছে তার মধ্যে 12টা, হুইচ ইজ টপ। মিনিট পর অন টার্গেট শর্ট কনসিড হলো 15 মিনিট পর পর তাদের অন টার্গেট শর্ট কনসিড করছে, এবং এক্সজিসি হলো সবচেয়ে বেশি 4.23, অর্থাৎ গোল খাওয়ার সম্ভাবনা তাদের 4.23, অর্থাৎ প্রতি ম্যাচে দুইটার উপরে, এখন পর্যন্ত দুইটা ম্যাচ হয়েছে, প্রত্যেক ম্যাচেই তারা দুইটা গোল খাবে এরকম তারা এক্সজিসি বলতেছে। এবং অ্যান্টোনিও সুপার ফর্মে আছে, তাদের অপোনেন্ট ক্রিস্টালের আমি যদি ডিফেন্সিভ স্ট্যাটটা দেখি তাহলেই দেখতে পারবো যে গোল কনসিড করছে 3টা, ক্লিনশিট তাদের মধ্যে 1টা, অর্থাৎ এই 4টা টিমের মধ্যে একমাত্র টিম ক্রিস্টাল যে ক্লিনশিট 1টা দিছে, এবং শর্ট কনসিড করছে তারা 27টা, অন টার্গেট শর্ট কনসিড করছে তার মধ্যে 9টা, অর্থাৎ 27টার মধ্যে অনলি 9টা অন টার্গেটে শর্ট কনসিড করছে। দ্যাট মিনস তাদের ডিফেন্স যথেষ্ট ভালো পারফর্ম করতেছে, এটাতেই সেটা বোঝা যাচ্ছে। এবং মিনিট পার অন টার্গেট শর্ট কনসিড হলো 20 মিনিট, অর্থাৎ প্রতি 20 মিনিট পর পর তারা অন টার্গেটে শর্ট কনসিড করতেছে, এবং তাদের এক্সজিসি হলো 1.90, যেটা আসলে এই 7টা টিমের মধ্যে সবচেয়ে 1.90, অর্থাৎ তাদের গোল খাওয়ার সম্ভাবনাটা সবচেয়ে কম এই 4টা টিমের মধ্যে থেকে। এখানে পারফরম্যান্স ওয়াইজ যদি আমি দেখি তাহলে অবশ্যই নরউইচের ডিফেন্সিভ স্টার্টটা সবচেয়ে খারাপ, দ্যাট মিনস ভার্ডি ইজ এ ভেরি গুড শাউট এই ম্যাচের জন্য, এবং ভার্ডিকে আমরা লাস্ট ম্যাচটাতেই শুধু দেখছি যে সে কোনো সুযোগ পায় নাই, বিকজ 10 জন প্লেয়ার ছিল আমার কাছে যেটা মনে হয়, বাট ভার্ডি ইজ এ ভেরি গুড ক্যাপ্টেন অপশন আমার কাছে মনে হয়। এবং এরপরে যদি কোনো ক্যাপ্টেন অপশনকে আমি রাখি তাহলে সেটা সন, রাইট? ওকে পারভেজ, রাইট, লেটস গো টু দ্য নেক্সট, লেটস লুক অ্যাট দ্য ইন্ডিভিজুয়াল স্ট্যাটস অফ দিস প্লেয়ার। আশফাক, ওভার টু ইউ।
So individual stats, jodi dekhi the premium players, Fernandez, Son, Vardy, obviously these will be the captaincy popular choices, etc. Because Son or Fernandez's ownership is still very, very high. Fernandez's for last season, last game was a bit of a disappointment, but apnara prothom game ta dekhchen je when he's in position or when he basically can score from anywhere, anywhere at all. So expected goal is 0.88, which is highest, one of the highest among midfielders. Non-penalty XG is against 0.88. So jara mone korten ba jara bolten Pranay bhai, this is to you, je Fernandez er goal involvement is mostly on penalties, so his goal involvement is basically lacking penalties as a whole. Fernandez will be one of the most popular targets. Next, you can also consider Son, etu age Pravesh bhai jeta bollen. If Kane comes in, obviously Son might not, probably will not play as the striker. He'll probably play on the left wing, or he might play in through the middle. We don't know yet as of now, but Son is an outside shout for a good captaincy option as well. He still has the monopoly on set pieces. He will take free kicks, he will take corners. So there's the added option of getting assists and getting bonuses, etc. Vardy, not many people own Vardy. Vardy's ownership is around 15.1 right now. So he's again a bit of a differential shout. If you have Vardy, he's an excellent choice to bring him in. Ekta stat jara onake mone kortechen je the next game for Vardy is against City. So onake ei jonno consider kortechen je Vardy na ana, but you will remember je last season against the same, you know, opposition, Vardy scored a hat trick as well. So you should not deter you from taking in Vardy at any point, because regarding the forward, he has the most chance of getting the most minutes out of the game. With Norwich's defensive numbers, I think Vardy is one of the best bets. Antonio, differential cap. Antonio form, expected goals is 2.76, which is outstanding. Eta amra pore ageo bolchi je whenever Antonio plays and Antonio is fit, he usually posts phenomenal numbers. The issue with Antonio is, of course, you know, having him play for a longer period of time because of his hamstring issue. That is the same with Wilson as well. So if Antonio can be fit, he's one of the standout budget strikers throughout the season. And he's, I think, the pick of the best, you know, differential captains for this week as well. Okay, so there is just a comment. And this is nothing else. And I'll just pick this comment. This comment comes from Dilwar Taha in response to my Arsenal poke. Arsenal fan here. Thank you, but it is okay to say them Minos now, Nadim bhai. I really didn't say anything about Arsenal. It was I pointed it out. And they're not Minos per se. They spent the most amount of money in the transfer window this season, even more than City. Yeah. But it's okay. But you take things out of the context, Ashfaq. So people think it's me who's taking a dig at Arsenal. But it was not. I don't take dig at anyone except Liverpool sometimes. But besides that, I don't. But here is appreciation for us. And the appreciation comes from Amit Hassan. Thank you so much, Amit. Eto patience ni apnar uttor den dhonnobad apnader. Thank you so much. Of course, we appreciate that. And amader chesta thake je amra প্রত্যেকটা কোয়েশ্চেন আমরা উত্তর দিব, বিকজ দ্যাটস হোয়াট উই আর হিয়ার ফর। আমরা তো শুধু বকবক করে যেতেই পারি, আপনারা যদি প্রশ্ন না করেন তাহলে তো আসলে দ্বিপাক্ষিক কথাবার্তা হলো না। তো এটা তাহলে আমরা আমাদের মতো এসে বকবক করে চলে গেলাম, আপনারা যাদের শুধু শুনলেন। রাইট, অ্যাপ্রিসিয়েশন ইজ হোয়াট কিপস আস গোইং টু ডু বেটার। এন্ড আমরা চাই যে আসলে দ্বিপাক্ষিক একটা আলোচনা হোক, ঠিক আছে? ইটস অল অ্যাবাউট ডিসকাশন, ইটস অল অ্যাবাউট টকিং টু ইচ আদার। হ্যাঁ, আর কথাই যদি না হলো আর আমরা যদি But anyway, thank you so much. And there is another one coming. And again, the question comment comes from Dilwar Taha. Thank you so much, bro. I love your show always. Hope for the best. Yes, thank you so much. And we love it too. And of course, captaincy question ta chilo. Shashat Chakraborty tash theke amra peyechilam. So Bruno na Salah na ki Antonio na ki, but ki bhalo hobe. And he appreciates Parvez. Thank you so much for that feedback. And of course, Ashfaq as well. Thank you so much for the
suggestion on captaincy. So that's that. And yeah, and there is another one. Oh, there's a lot of appreciation coming. Thank you so much. Effective suggestion. Yes, we'll try to keep it that way. আমরা চেষ্টা করব যে এভাবে এফেক্টিভ রাখার এবং আসলে যত দিন যাবে যেটা যত আসবে যত ইনফরমেশন আসবে আমরা আসলে জিনিসগুলোকে আরো ততটুকু এফেক্টিভ ভাবে অ্যানালাইসিস করার পরে লট অফ এফোর্ট গোজ ইন টু ইট সো ডু কিপ সাপোর্টিং আস অ্যান্ড ডু কিপ ওয়াচিং লাইভ অ্যান্ড দ্যাটস অল উই নিড দ্যাটস অল উই আস্ক ফর সো থ্যাংক ইউ সো মাচ সো ইয়া গাইজ এনিথিং এলস অন দ্য লাস্ট মোমেন্ট বিফোর উই র‍্যাপ ইট আপ I think the make or break because the people who are you know leading the most of the mini leagues etc they have a bit of a common team because the common like Antonio and Benrahma are the ones who are performing etc I think the make or break is the captaincy choice because who will you captain next week will be the make or break choice so do your own research you know if you want to go differential or if you want to you know look at the safe options so Good luck with telling that. Me. Are you telling me, Ashwan? I am. It I am. Sounds like as if you are talking to me. I am. You're not talking to the audience. It's good. It's good that you finally understood that I'm talking to you actually, not the audience. Yeah. Right. Okay. There's another one. The last question I missed this one, of course. So that's why it came back. Rafinha plus DCL or Gray plus Bamford? Parvez? Rafinha plus DCL. Right. Okay. And Adnan Shojit, thank you so much, bhai, for the question, comment. Thanks for the show, bhai. Best of luck. We really love it. And of course, Adnan, thank you so much. Anekdin pore dekha holo, abaro kotha holo. And of course, we would love to have you on our regular basis. But yeah, there are so many things we are coming out every day. So yeah, that's it. That's all then. And I don't think so there is anything else I can add. So with that, I would like to say good night for me. Love it. Thank you for having us. See you next time. Bye. See you next time. Bye bye.